মহান, অতীব পবিত্র মহান আল্লাহ যিনি এদিকে আমাদের নিয়ন্ত্রণে করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না। নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করব। ভদ্রমল এবং মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন জাকারিয়া উন্নয়নগুলোর পক্ষ হতে আমি ক্যাবিনেটের সাহাবান আপনাদের সবাইকে US1 এয়ারলাইন্স ফ্লাইট নাম্বার BS 315 কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর কুয়ালালামপুর পথে স্বাগত জানাচ্ছি। আমাদের আনুমানিক ফ্লাইট টাইম 3 ঘন্টা 30 মিনিট। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট রাখুন, সিটের হাতলটা নামিয়ে রাখুন, সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনে টেলিফোন বক্স রাখুন। উড্ডয়ন অবতরণকালে মোবাইল ফোন সহ সকল প্রকার বৈদ্যুতিক সরঞ্জামাদি ব্যবহার থেকে বিরত থাকুন। এই জাহাজে জাপান সবসময়ের জন্য নিষেধ। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করব। আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আনন্দময় হবে। ধন্যবাদ। সম্মানিত যাত্রী মহোদয়গণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। সকলের ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে মোবাইল ফোনগুলো সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। Honorable passengers, may I have an issue please? For your personal safety, please keep your mobile phone is currently switched off. Thank you. In the name of Allah, with the names of your race, may Allah be sure forgive us merciful, ladies and gentlemen. Assalamu alaikum. সিট বেল্টগুলো অফ করো, এগুলো বন্ধ করতে হবে। সামনের টেবিলটা বন্ধ করো, সিট বেল্টগুলো বন্ধ করো। Captain Zakaria and his crew and cabineters Samuel Langmark on lines flight number BS315 bound to Kuala Lumpur International Port, Kuala Lumpur. Our estimated flight time will be 3 hours and 30 minutes. And cabineters Sam and my colleagues are responsible for the safety and comfort of this flight. For your personal safety, please fasten a seatbelt, put your down, bring your seat back in an upright position, still your children in front of you. Use the mobile phone and all electronic devices are not permitted during takeoff and landing. This is a non-smoking flight. We shall be taking shortly. We shall present and some flight with us. Thank you. সম্মানিত যাত্রী মহোদয়গণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য ক্যাবিন ক্রু এবং নিরাপত্তার সামগ্রী ব্যবহার পদ্ধতি দেখিয়ে দিচ্ছেন। Ladies and gentlemen, may I have it please? For your safety now, cabin crew demonstrate the safety equipment and procedure. Seatbelt. Seatbelts are plenty back